বন্ধুরা, আমি ডাক্তার তৌসিফ আলী বিশ্বাস। আর আমরা আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় হেঁচকি নিয়ে, যেটাকে ইংরেজিতে বলা হয় হিক্কাপ, বা বারবার যে এরকম ঘরে হেঁচকি ওঠে এবং আমরা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছি সেই রকম। তো এটার কারণ কি হয়? সাধারণত আমরা যখন খাবার খেতে বসি আমাদের গলাটা শুকিয়ে থাকে, এবং আমরা যখন যে কোনো রকমের শুকনো খাবার খাই তখন চেবানোর দরুন হঠাৎ করে গলা দিয়ে নামলে নার্ভ স্টিমুলেশন হয়। দ্বিতীয়ত হচ্ছে হঠাৎ করে কোনো ঝাল খাবার খেয়ে নিলেও সেই একই নার্ভ স্টিমুলেশন হওয়ার দরুন এই হিক্কাপ বা হেঁচকি হতেই থাকে, এবং বেশিরভাগ ক্ষেত্রে এটি থেমে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে এটি তীব্র আকার ধারণ করে এবং এটি 1 দিন 2 দিন 3 দিন 5 দিন 7 দিন অবধি হতেই থাকে। তো স্বাভাবিকভাবে এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আপনার খুব ঠান্ডা পরিমাণে জল অল্প অল্প করে বারবার খেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার গলার কাছে ক্যারোটিড আর্টারি বলে একটি আর্টারি আছে, এই আর্টারি মাসাজ করতে হবে ঠিক এইরকমভাবে। যখন করব যে কোনো এক দিক করব, 2 দিক একসাথে করব না। তৃতীয়ত হচ্ছে আমরা নেবুলাইজ করতে পারি, মানে যেটা দিয়ে গ্যাস টানাই বলা যেটাকে, সেটা দিয়ে এটাতে ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সুস্থতা অনুভব করি। চতুর্থত হচ্ছে বাথরুম করতে বসার মতো যতক্ষণ সম্ভব শ্বাসটা ধরে নিয়ে আপনার এটাকে থাকতে হবে। এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয়ে যায়। তারপরেও যদি ঠিক না হয় সেই ক্ষেত্রে ব্যাকলোফেন 10 কিংবা 20 বলে একটি ঔষধ আছে। নিকটবর্তী ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি যদি ঔষধটি খেতে পারেন তাহলে খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন, এবং এটা থেকে বাঁচার এটাই একমাত্র ঔষধ। বিভিন্নভাবে আমরা যাতে মানুষের সরাসরি হেল্প করতে পারি সেই জন্য আমাদের ডেট ফাউন্ডেশন কাজ করে চলেছে। এই সম্পর্কে বিস্তারিত জানতে ডেট ফাউন্ডেশনের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। এছাড়াও ডক্টর তৌসিফ ফলো করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।